ওই দেখ ও চলে এসছে কিন্তু। হ্যাঁ নিয়ে যা, একদম দুষ্টুমি হবে না। ধরো বিস্কুট খাও। বিস্কুট বিস্কুট খাবে না, কেমন দুষ্টুমি করছে। মাছের গন্ধ পেলে আর অন্য কিচ্ছু খাবে না, লেগে যাচ্ছে। ফোন খাবি? ফোন ফোন খাবি? ফোন খাবি? নে ফোন খা। ফোনটা খাবি? ফোনটা খাবি? হ্যাঁ হ্যাঁ, ঢংটা দেখ। হ্যাঁ, আর ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক এদিক ওদিক। জল খাও, জল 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 খাও, জল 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 খাও। এখন জল খাও গরমে। হ্যাঁ গরমে একটু জল খাও। ওরে বাবা সে, ওরে বাবা, জল খাও গরমে। হুম, কি দেখছিস? ওপরে ওপরে আসবি? ওপরে আয়, আয় আয় ওপরে, এখানে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয় ওপরে আয়, হ্যাঁ ওপরে আয়, আয় পেঁয়াজ খা। তোল আগে জলের মধ্যে থেকে, তোল তোল জলের ভেতর থেকে। হ্যাঁ আর একটা কি? হ্যাঁ সবই আছে। সকাল সকাল দুষ্টুমি কেন করছো? শুধু মাছ খেলে হবে? সব কিছু তো খেতে হবে। হ্যাঁ কত বুঝদার। মাছ দেবো না আজকে, মাছ দেবো না, মাছ দেবো না, যাও। মাছ দেবো না। কতবার মাছ দেবো? একটা দেবো, ঠিক আছে? একটা চিংড়ি মাছ দেবো, ঠিক আছে? নাও, হয়ে গেল খাওয়া। বলো তো কত চিংড়ি মাছ দেবে? হুম, ব্যাস আর না। তুই নাম নে, আয় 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 আয়, নে, নাহলে পাবি না কিন্তু। নে, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ও চলে এসছে কিন্তু। হ্যাঁ নিয়ে যা, নে তুই নে নে নে, হ্যাঁ যা, ব্যাস।